গাইজ বাজারে আপনি সস্তা থেকে দামি সব ধরনের খেলনা পাবেন। দামি খেলনা গাড়ি কিনতে গেলেও 10 থেকে 12,000 টাকা পাবেন। কিন্তু বিশ্বের সবচেয়ে দামি খেলনা গাড়ির কথা জানেন কি? এই গাড়িটির দাম এত বেশি যে আপনি সহজেই এটিতে দুটি আসল বিলাসবহুল গাড়ি কিনতে পারবেন। কিন্তু আপনি নিশ্চয়ই ভাবছেন এই খেলনা গাড়িতে এমন কি আছে যে এর দাম এত বেশি। চলুন বলে দেই। আমরা যে খেলনা গাড়ির কথা বলছি তা আসল গাড়িটি একটি সিনেমায় দেখা গিয়েছিল। 1964 সালে একটি জেমস বন্ড মুভি মুক্তি পায়। এই মুভিতে জেমস বন্ড যে গাড়িটি চালায় সেটির নাম এস্টন মার্টন DB5। এই খেলনা গাড়িটি বিশ্বের সবচেয়ে দামি গাড়ি। এই গাড়িটির দাম 80 লাখ টাকা। এই গাড়িতে সিনেমায় দেখানো আসল গাড়ির মতোই একটি বোতাম টিপলে স্টেন গান বেরিয়ে আসে, দ্বিতীয় বোতাম টিপলে পিছনে একটি বুলেট প্রুফ শিল্ড বেরিয়ে আসে, অন্য একটি বোতাম চাপলে এর নম্বর প্লেট সক্রিয়ভাবে পরিবর্তন হয়, এর হেডলাইট গুলিও আলোকিত হয় এবং এর চাকাগুলিও ঘুরতে থাকে। এতে আপনি গিয়ারও পরিবর্তন করতে পারবেন। এই গাড়ি প্রতিটি খুঁটিনাটি হুবহু সিনেমার গাড়ির মতোই তৈরি করা হয়েছে, তাই এটি এত ব্যয়বহুল আসে। গাইস, আপনি কি এর আগে এই দামি খেলনা গাড়ির কথা জানতেন? তাহলে কমেন্টে অবশ্যই বলবেন